নমস্কার, বাপন ফার্মিংয়ে সবাইকে স্বাগতম। আজ এসছি আমার একটা বন্ধুর ফার্মে। তো আজকে ওর পাখির বয়স 16 দিন। পাখিরা আপনারা দেখতে পাচ্ছেন পাখিগুলো। তো পাখি নিয়ে আমি কিছু বলবো, যে পাখির যে সাউন্ড চলে আসে তার জন্যে আমি বলবো যে সাউন্ডটা কী কেন আছে, কীভাবে আসে, সেগুলো সব কিছুই বলবো। তো পাখির সাউন্ড থেকে দূরে রাখুন। তার জন্য আপনার প্রথমে এই যে আপনার ঘরের পর্দা দেখতে পাচ্ছেন, ভেন্টিলেশনটা কিন্তু ঠিক করতে হবে, অর্থাৎ বাইরের আবহাওয়া ভিতরে ঢোকাতে হবে, সেইভাবে ঘরের টেম্পারেচার রাখতে হবে। আর বিশেষ করে একটা খেয়াল রাখতে হবে জিনিস, সেটা হচ্ছে এইগুলো। আমি বাইরে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে পাখিগুলো রোদ অর্থাৎ সূর্যের আলো পাচ্ছে, এই পাখিগুলো কিন্তু সমস্যা হতে পারে। এই রোদ দূরে রাখা যাবে না। তার জন্য আপনার এই কাপড় আছে, এই কাপড় আপনারা ফেলে দেবেন। ফেলে দিলে আপনি যদি কাপড় ফেলে দেন তাহলে কিন্তু মুটের গায়ে কিন্তু আর রৌদ্র লাগছে না, অর্থাৎ ভেন্টিলেশনও হবে, আপনার পাখিটা হবে না। অর্থাৎ সূর্যের যে রৌদ্র, ও রৌদ্র কিন্তু লাগালে হবে না পাখির গায়ে। পাখির গায়ে আপনি যদি লাগান তাহলে কিন্তু দিনের বেলা যে টেম্পারেচারটা পাবে, সে রাত্রে দিকে যখন না পাবে তখনই কিন্তু পাখি সাউন্ডের প্রবলেম শুরু হবে। আস্তে আস্তে সাউন্ডের প্রবলেম হতে হতে কিন্তু মর্টালিটির হার বেড়ে যাবে। তো আপনারা খেয়াল রাখবেন পাখি যেন সূর্যের আলো যেন না পায়। তার জন্য আপনারা শাড়ি বা কাপড় যা কিছু দিয়ে দেবেন, গায়ে রৌদ্র লাগতে দেবেন। দেখতে পাচ্ছেন পুরো চারিদিকে শাড়ি লাগানো আছে। আর শীতকালে অনুযায়ী আপনারা উত্তর সাইডে কিন্তু ম্যাক্সিমাম নিচের পর্দাটা ফেলে রাখবেন। আর যদি রৌদ্র থাকে তাহলে কিন্তু আপনার শাড়ি দিতেই হবে, কারণ শাড়ি না দিলে আপনার পাখির গায়ে রৌদ্র লাগবে, আর ওটা রাত্রে গিয়ে ওই টেম্পারটা পাবে না, তখনই কিন্তু সমস্যা হবে পাখির। তো পাখি দেখতেই পাচ্ছেন আপনার, পাখি সব ঠিকঠাকই আছে, অসুবিধা নেই। আর পাখির ঘরের ভিতরে যে ভেন্টিলেশনটা আবহাওয়াটা, এটা কিন্তু ঠিক রাখতে হবে। পর্দা বেস্ট মেনটেন। আপনি যদি পর্দা মেনটেন করেন তাহলে কিন্তু পাখি ভালো হতে বাধ্য। আর আপনার যদি ভেন্টিলেশন ঠিক না থাকে, অর্থাৎ পর্দা ওঠা নামানো ঠিক না থাকে, তাহলে কিন্তু পাখির অবস্থা খারাপ হতে পারে। তো ওই জন্যে প্রথম খেয়াল রাখতে হবে ঘরের মধ্যে গ্যাস হচ্ছে কি না, গ্যাসটা দেখতে হবে। এর লিটারটা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন পুরো নিচে থেকে আমি দেখাচ্ছি, কিছুই নেই একদম। এটা মাঝে মধ্যে আপনারা একটু শুকে দেখবেন যে এতে গ্যাস হচ্ছে কি না। যখন দেখবেন গ্যাস নেই তখন বুঝতে পারবেন যে লিডার ঠিক আছে, কিছু করা লাগবে না। লিডারটা মেন খেয়াল রাখতে হবে আপনাদের সব। পাখির পরিস্থিতি 16 দিন বয়স। তো আপনাদের যেগুলো কথা বললাম সেগুলো করবেন, খুব ভালোভাবে পাখি। আর যেটা বললাম পাখির যে সাউন্ডের ব্যাপারে, ওটা অবশ্যই মাথায় রাখবেন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর কোনো প্রশ্ন যদি জিজ্ঞাসা করা থাকে তাহলে আমার কমেন্টে গিয়ে কমেন্ট করবেন, আমি আপনাদের সব কিছু বলে দেবো। ধন্যবাদ।